हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे। सुधी भक्तमंडली अपनारा सब केमन आछेन? सकले भलो आछेन? भगवान का आशीर्वाद करी अपनारा सकले भलो थाकबेन। आमार नाम सुजानी सिंह दास, अपनारा देखछेन यूट्यूब सुजय ब्लगार टीवी। तो जरा आछेन सुजय ब्लगार टीवी के सबसक्राइब करबेन, बेल आइकन क्लिक करबेन, सुजय ब्लगार टीवी सदस्य हो जाबेन। तो आमी विभिन्न समय धर्मीय भिडियो आमी आपलोड करी, कीर्तन, कुकिंग भिडियो, विभिन्न रकम भिडियो आमी आपलोड करी। तो भिडियो प्रथम थेके शेष पर्यन्त देखबेन। आजके एकटा गुरुत्वपूर्ण भिडियो आछे। एकजन प्रश्न करेछे अनिमेष हालदार, तिनि बोलछेन जे प्रभु आपनार की की भगवानके भोग लागान। तो प्रथमत बोलते चाहिए आपनादेरके, उनि बोलछेन जे आमी भगवानके माने नकुल दाना दी। नकुल दाना, छोटो छोटो नकुल दाना पाओया जाए ना दोकाने किनते, तो नकुल दाना दी। तो छोटो थालाई करे नकुल दाना और छोटो ग्लासे करे जल दी। तो अवश्य भगवान के की भोग लागानो जाए से भोग आमी तैरी करब। आज के आपनी भगवान के जेकोनो भोग लागाते पारें। अपनी अन्न डाल सब्जी जा आपनी पाबेन ताई भगवान के निवेदन करे आपनी पावार चेष्टा करबें। तो से ही विषय अपन संगे आज के आछी। तो सुजय निश्चिंह दास, तो चलो क्यों हमें रान्ना करी। तो आज के बेसि किछु ना, दुटो आइटेम रान्ना करब, से हेन पनर तरकारी और अन्न। तो हमारे पुरुषोत्तम मास चले गए, यार दामोदर मास आसबे, तेर मध्य किछु आमरा पेइनि। चलो जो प्रश्न तीन बोलो जो अपनारा विभिन्न रकम प्रश्न अपनारा करुन और सुजय ब्लगार टीवी के सबसक्राइब कर, बेल आइकन क्लिक कर। चलो आज के की रान्ना करी से अपने देखा। तो आज के हमारे आज आलू दिए बनाब, आलू दिए और एखे पनर आ पनर दिए और एखे पेपे आर लंका आ लंका बनिए छोटो छोटो बनिए नेब, बनिए नहीं तपर हमें करब। ए पनर छोटो बनिए नि, तो बनिए नार्जी एक मायापुर के पनर नहीं आसा होता के छोटो अपनी बनिए नबें। ये सैज कर बाड़ी अनेकगुल लोक थकले अपनी ये सैज कर सुंदर भावे बनिए नबें, कोनो ब्यापार ना। एई देखुन आमी बनिए निच्छि, तो आपनारा एइभावे बनिए नेबेन, सुंदर भावे पिस हो जाबे, दोकान थेके आपनि किनबेन ना। तो एइभावे बनिए नेवार पर देखुन सुंदर एकटि पिस हो जाबे। तो आपनार बाड़िते जतगुलो लोक आछे आपनार एक पिस दु पिस करे हये जाबे देखुन। आर जखन रान्ना करबेन एकदम माखनेर मतन हबे। ए देखो ये शुरू हो गल, आपनी माप पर केटे नबें, शुरू और हबे ना। एबार एटा पिस पिस ए जे सुंदर करे पिस हो गल। ए आमी जा काटछी आमी आपनादेर ताई देखाच्छी। एटा बड़ो करे फेललाम और देख कतगुलो पिस हलो, एक दुटो तीनटे चारटे पाँचटा छटा सातटा आठटा नटा दसटा एगारोटा बारोटा तेरोटा चौदोटा। तो आपनी जदि एक जन करे पान ताहले चौदो जन पाबेन। तो ये आमरा तीन जन पाब, चार जन बाड़ते चार जन आछि, चार जन एटाके बानिए एइबार मन करुन एइगुलोके आमी थालाय सुंदरभावे साजिए आमी आपनादेरके देखाच्छि सुंदर करे साजिए, ठीक आछे। तो आमी एखाने पनिर बनिए निएछि, लंका बनिए निएछि, आदा एटा आदा आछे आर एटा होच्छे पेपे घोषा, तो एटा दिए आमी आजके बनाबो। आर एखाने देखते पाच्छेन आलू आछे, आलू आमी एरकम पिस करेछि, आपनि एरकम पिस करे नेबेन। धुए आमी एइबार जाबो रंधनेर दिके। तो एखन निये जाई रान्ना करे एटाके, निये जाई आमी एबार भाजा शुरू करब। तो एबार साइडे राखबो एखाने अन्न आमी दिएछि एर मध्ये, एबार पाशे एकटा कड़ाई आछे, कड़ाई दिए आमी तो कड़ाइर मध्ये तेल दिए दिएछि। एबार कड़ाईटा गरम होले एबार आमी एगुलो भाजा शुरू करब आस्ते आस्ते। तेल मध्ये आमी आलूटा धुए नि, अनेक समय आलूते नोंरा थाके तो ओई जन्य सुंदरभावे धुए निते होबे। एखनकार जुगेर आलू होच्छे रंग करा थाके ओई जन्य एरकम कालार। तो आमी आलू धुए निएछि, तो आमी रंधन जानी ना, एक रंधन करिनि, किन्तु भगवानेर भक्त हओयार पर आमी विभिन्न आइटेम रान्ना करे भगवान के निवेदन करी। तो दुटो आइटेम मात्र पनिरेर तरकारी, अन्न आर किछुई ना, एटाई आमी भगवान के भोग लागाबो। जारा नतुन जारा फोकन जारा देय ना एदेरके ना देवाई भालो,
ভগবানকে নকুল দ্বারা না দেওয়াই ভালো। আপনি যেটা গ্রহণ করবেন সেটা ভগবানকে নিবেদন করে গ্রহণ করুন, নিজের শরীর মানে শুদ্ধ করবার জন্য। আমরা অনেক সময় কী করি না, প্লাস্টিক পরিষ্কার করবার জন্য আমরা অ্যাসিড ব্যবহার করি, এবং শরীর পরিষ্কার করবার জন্য আমাদের কী করা দরকার, ভগবানের প্রসাদ গ্রহণ করা দরকার। ভগবানকে যখন নিবেদন করবো সেটা ভোগ, আর নিবেদন হয়ে গেলে সেটা প্রসাদ। এখন তেল গরম হয়ে গেছে, আমরা দেখি এখন কীভাবে আমি করি। তো এখন আমি আলুটা ভেজে নিই, আলু কিছু দিয়ে দিই। দেওয়ার পর আলুটা ভাজা হয়ে গেলে আমি আপনাদের সঙ্গে আরও কিছু দেখাবো। আপনারা আলুটা সুন্দরভাবে ভেজে নেবেন। তো দেখছেন আলু ভাজা হয়ে গেছে। তো এবার আপনি আলুগুলোকে এক এক করে আপনি এর মধ্যে তুলে নেবেন। তো আমিও তুলে নিচ্ছি, তো আপনারা আমার থেকে ভালো পারেন, তো তুলে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো আলু ভাজা হয়ে গেছে, এবার পনিরটা আমি এক এক করে দিয়ে দেবো। পনির এক এক করে দিয়ে আমি পনিরটা ভেজে ভেজে করবো। এইভাবে দেবেন, তেল গরম হলে আপনি দেবেন, না হলে কিন্তু দেখবেন ফেটে যাবে। ভালো পনির হলে, অরিজিনাল পনির হলে আপনার লাগবে না, বুঝেছেন? আমার লাগছে না। পনির যদি অরিজিনাল হয় তাহলে লাগবে না পনির আপনার এতে, মানে কড়াইটা লাগবে না। এরকম অন্য এখনও হয়নি, দেখে দিচ্ছি আপনাদেরকে, এবং বাকি আছে অন্য হতে। এবার একটু পাশের ঘরে যাব, এখানে আমার সমস্ত কিছু রাখা আছে ভগবানের জন্য। এখানে ভগবানের থালা রাখা আছে, আর এখানে সমস্ত কিছুর তেল, সর্ষের তেল, সূর্যমুখী তেল, চিনি, সব জিনিস এখানে আমার রাখা থাকে। এবার আমি তেলটাকে নিয়ে যাব, তেলটাকে নিয়ে, তেল লাগবে এখন, এই জন্য তেল নিয়ে যাব। এরকম পনির ভাজা হচ্ছে, তো যেটা লাল হয়ে গেছে সেটা আপনি তুলে নেবেন, বেশি লাল হয়ে গেলে তখন আবার অসুবিধা হবে না। দেখুন কেমন হয়েছে, পুরো একদম পিস বাই পিস সুন্দরভাবে হয়ে গেছে। তুলে এখানে রাখছি। তো তেল গরম হলে আপনি এই যে পাঁচফোড়ন আপনি দিয়ে দেবেন। পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু এখানে যা করেছি সেইগুলো আমি দিয়ে দেবো। সাদা মাথা রান্না আছে, একটু নেড়ে দেবেন। নেড়ে দেওয়া হয়ে গেলে এবার আপনি ঘোল তৈরি করবেন, এটাকে সুন্দর করে ঘোল তৈরি করবেন। ঘোল তৈরি করার পর আপনি এবার কী করবেন, আমি আইটেম রেখে দিচ্ছি এখানে। নুন, নুন আপনি দেবেন 3 চামচ, 3 চামচ নুন দেবেন। 3 চামচ নুন দেওয়ার পর আপনি এটাকে এবার সুন্দর করে ঘেঁটে দেবেন। একটু ফুটে গেলে দেখছি পুরো অন্য হয়েছে কিনা, একটু অন্য হয়েছে কিনা। অন্য হয়ে গেলে অন্যটা নামিয়ে দেবো, তারপরে সেটা আমি করবো। অন্যটা হয়ে গেছে, এবার একটু এটাকে একটু অফ করে দেবো, দিয়ে পরে আমি এটাকে করবো। এবার অন্যটা আমি ফ্যানটা ঝেড়ে নিই। তারপরে এই যে একটা পাত্র নিয়ে, পাত্রের মধ্যে একটা বাটি থাকবে, বাটির মধ্যে আপনি অন্ন সাজিয়ে নেবেন, জল দেবেন আর সবজি দেবেন, আপনি যেটা রান্না করবেন। এটা আমি এটা রান্না করি, রান্না করে আমি আপনাদের দেখাই। নুন দেওয়া হয়ে গেছে, এবার আপনি মনে করুন যে হলুদ আপনি দিয়ে দেবেন 2 চামচ, 3 চামচ দিয়ে দেবেন। 2 চামচ হবে না, 3 চামচ দিয়ে দেবেন, তাহলে কালার হবে, না না হলে কালার আসবে না।
তিন চামচ দিলে আপনার সুন্দর কালার এসে যাবে। এবার আপনি লঙ্কা দিয়েছেন মানে অনেক দিয়েছেন, তবে সুপ এই লঙ্কাও দিয়ে দেবেন। এগুলো নিজে বানিয়ে নেবেন, আমরা কিনি না, মানে বানিয়ে নিই সব কিছু দিয়ে। এবার যখন ভালো সুন্দর করে ভাজা হয়ে যাবে, সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে, সুন্দর করে ভাজা হয়ে গেলে আপনি এই যে বানিয়েছেন এইগুলো আপনি আলু আর পনির একসঙ্গে দিয়ে দেবেন। ঠিক আছে, যখন সুন্দরভাবে মাখানো হয়ে যাবে তখন আপনি জল দেবেন। আর এটা করার সময় আপনি 2 মিনিট ঢেকে দিতে হবে। তো দেখেছেন এরকম কালার হয়েছে, আপনি এরকম সুন্দরভাবে আপনি এবার কী করবেন, হয়ে গেল। এবার আপনি জল দিয়ে জল দিয়ে দেবেন এর মধ্যে, আগে জল আছে, জল অল্প কিছু অল্প একটুখানি দিয়ে দেবেন। যতক্ষণে আপনারা সবাই যতগুলো লোক আছেন সবাই বানাবেন, বানিয়ে এবার একটু বেশি করে দিয়ে দেবেন। দিয়ে এবার এটাকে ঢেকে দেবেন। তো আমি কীভাবে ভগবানের জন্য ভোগ তৈরি করি সেটা আমি আপনাদের দেখালাম। এবার আমি মন্দিরে যাব, মন্দিরে যে কী কী করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমত মন্দিরে গেলে আপনাকে এই ড্রেসটা ছেড়ে আপনাকে উত্তরী পরতে হবে। উত্তরী পরে, ধুতি পরে আপনি ভগবানের মন্দিরে প্রবেশ করে আপনি সেই ভোগগুলো সাজানোর ব্যবস্থা করবেন। চলুন মন্দিরের দিকে যাই। তখন মন্দিরের সামনের দিকে আমি যাচ্ছি, মন্দিরের দিকে যে আমি আপনাদের সঙ্গে সব কিছু করবো। প্রথমে যখন আপনি এই উত্তরই আপনি পরে নেবেন, পরে নেওয়ার পর আপনাকে এরকম একটা আসন আপনাকে ব্যবস্থা করতে হবে। আসন এখানে ঘণ্টা আর অবশ্যই তুলসীর পাতা আপনি রাখবেন, আর দুটো আসন, এইরকম দুটো আসন আপনি কিনে নেবেন, একটা গুরু মহারাজের জন্য একটা ভগবানের জন্য। আর এর জন্য আপনাকে একটা নামহট্ট গ্রন্থ দরকার আছে। নামহট্ট গ্রন্থ আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনত সংঘে পাওয়া যায়। তার জন্য আপনাকে এই যে ভোগ নিবেদনের 145 পৃষ্ঠাতে আপনাদের ভোগ নিবেদনে ভোগ অপূর্ণ করার কী কী নিয়ম আছে, এখানে লেখা আছে। ভোগ পাত্রগুলির দিকে নির্দেশ করে প্রত্যেক বিগ্রহের উদ্দেশ্য নিবেদিত ভোগ জল গ্রহণের জন্য প্রার্থনা জানাতে হবে। ঘণ্টা বাজিয়ে শ্রী গুরুদেবের উদ্দেশ্য 3 বার প্রণাম মন্ত্র উচ্চারণ করে শ্রী বিগ্রহাদি সেবার জন্য তার অনুমতি প্রার্থনা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শিল প্রভুপাদের প্রণাম মন্ত্র, আর এখানে দেখতে পাচ্ছেন শিল চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্য নিচের প্রার্থনা 3 বার আপনাকে উচ্চারণ করতে হবে। আর এখানে বুঝতে পাচ্ছেন, আর নিচে দেওয়া আছে দেখেন, এখানে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্য নিচের প্রার্থনাটি 3 বার উচ্চারণ করে শ্রদ্ধা নিবেদন করতে হবে। এই পৃষ্ঠায় আছে সেটা, সেটা আপনার এই পৃষ্ঠায় আছে। তো দেখতে পাচ্ছেন এখানে, এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা কিনে নিয়ে লিখে নেবেন, আমি আপনাদের দেখেই দিচ্ছি এটা। তো 3 বার 3 বার 3 বার, আর ওই পাশে যেটা আছে সে 3 বার 3 বার করে আপনি এই প্রার্থনা করে আপনি ভগবানকে ভোগ নিবেদন করবেন। বুঝতে পারছেন, নামহট্ট গ্রন্থ অবশ্যই আপনারা কিনে নেবেন, 40 টাকা দাম। এবার আপনার কাজ হচ্ছে দুটো আসন দুদিকে পেতে নেবেন, দুটো আসন দুদিকে পেতে নিয়ে আপনি এই যে এইখানে ভোগটা রাখবেন। আর দুটো ফুল দিয়ে দেবেন, আমার কাছে ফুল নেই, আপনারা ফুল অবশ্যই দিয়ে দেবেন। আর গঙ্গার জল অবশ্যই রাখবেন পাত্রতে, আর গঙ্গার জলের যদি না, আপনি যদি জল শঙ্খ থাকে জল শঙ্খ ভগবানের ভোগের উপরে দিয়ে দেবেন, নাহলে ওই যে আমার কাছে যে পঞ্চপত্র আছে পঞ্চপত্র থেকে জল আপনি প্রত্যেকটা ভোগের উপরে আপনি দিয়ে দেবেন। আমি দেবো, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আদাবাদ অষ্টসুখীবৃন্দ পঞ্চতত্ত্ব আছে, জগন্নাথ সুভদ্রা বলরাম আছে, আর গোপাল আছে, গোপালকে আমি এইভাবে সাজিয়েছি আজকে, আর নৃসিংহ ভগবান আছে, আর এখানে তুলসী মহারানী, আপনারা অবশ্যই তুলসী মহারানীকে বাড়িতে রোপণ করুন, আর এইভাবে সুন্দরভাবে সাজিয়ে আপনি তুলসী মহারানীর সেবা করুন। তো অবশ্যই তুলসী মহারানীকে জল দেবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী কীর্তন করবেন। আর এখানে গুরু মহারাজ আছে, জয়পতাক স্বামী গুরু মহারাজ, এখানে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শিল প্রভুপাদ। এবার দেখি ভোগ কীভাবে নিবেদন করি আমি। আমি পনির দিয়ে দিয়েছি, এবার জল দেবো, এবার অন্ন দেবো। এরকম আমি রন্ধন করে ফেলেছি। অবশ্যই যারা আমার রন্ধনের ভিডিও দেখছেন তাদেরকে বলবো যে ভিডিওটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চলুন ভগবানকে ভোগ লাগবে।
তো আমি দিয়েছি পনির তরকারি, এখানে অন্ন দিয়েছি, এখানে নুন আর লেবু দিয়ে দেবেন আপনারা, ফল থাকলে ফল দেবেন, আর জল দিয়েছি, জল দেবো এখন আমি। তো এর জন্য আমি একটা জলের বোতল আমি এটা কিনে নিয়ে এসেছি, তো আমার বাড়িতে জলের প্রবলেম আছে, তো এই জন্য ভগবানের জন্য একটা জলের বোতল আমি কিনে নিয়ে এসেছি, যে জলের বোতলটা খুলে আমি এবার সবগুলোতে আমি দেবো। তো দেখছেন এবার জলের থেকে আমি জলের দিয়ে দিই, এবার এটা হচ্ছেন সারাদিন থাকবে ভগবানের সামনে, তো আপনারা হয়তো ভগবানের সামনে রাখবার জন্য এরকম তো দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়ার পর আপনি এবার কী করবেন, প্রত্যেকটা আইটেমে একটি করে তুলসীর পাতা আপনি ভগবানকে দেবেন। এখানে তুলসীর পাতা আমার কাছে আছে, তো আমি প্রত্যেকটা আইটেমে আপনি কী কী অবশ্যই মনে রাখবেন কী কী দিতে হয়, আমি এইভাবেই নিবেদন করি। দেখুন প্রত্যেকটা জিনিসে তুলসীর পাতা আমি দিয়ে দিয়েছি, এইবার এর মধ্যেও দিয়ে দেবেন তুলসীর পাতা, প্রত্যেকটা আইটেমে আপনি তুলসীর পাতা আপনি দিয়ে দেবেন। এইবার আপনি কি করবেন, প্রত্যেকটা জিনিসে আপনি একটু গঙ্গা জল দিয়ে দেবেন, যদি শঙ্কটাকে আপনি শঙ্কর থেকে নিয়ে আপনি দিয়ে দিতে পারেন, আর না হলে গঙ্গা জল। অবশ্যই এটাকে ভগবানের পাশে ওই কোনায় আপনাকে রাখতে হবে, সবসময় থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি রেখে দিচ্ছি এইখানে সাইডে, এটা সারাদিন থাকবে, আপনি রাত্রিরে যখন শয়ন দেবেন তখন এটাকে সরিয়ে দেবেন। তো এবার এই যে ঘন্টা আছে, ঘন্টা বাড়াতে বাড়াতে আপনি যে ঘন্টা বাড়াবেন, আমি ফোনে ভিডিও করছি ঘন্টা বাড়াতে পারবো না, তো আপনার ঘন্টা বাড়াতে বাড়াতে ভগবানকে ভোগ নিবেদন করবেন। তো অবশ্যই মুখ ধুয়ে দেবেন একবার, তো মুখ ধোয়ার সময় আপনি মন্ত্র বলবেন, নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে নমো আচার্য পদায় নিতা কৃপা পদায় নি গৌরকতা মুদারায়নগর গ্রাম তারি নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে নমো আচার্য পদায় নিতা কৃপা পদায় নি গৌরকতা মুদারায়নগর গ্রাম তারিণে নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে নমো আচার্য পদায় নিতা কৃপা পদায় নি গৌরকতা মুদারায়নগর গ্রাম তারিণে। এটা গুরু মহারাজের প্রণাম মন্ত্র, এবার শিল প্রভুপাদের প্রণাম মন্ত্র আপনি বলবেন, আমি বইয়ে আপনি দেখেছি সেটা আপনি বলার চেষ্টা করবেন। এইবার আপনাকে মুখটা মুছিয়ে দিতে হবে, নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বত দেবে গৌরবাণী পুচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ তারিণী, নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বত দেবে গৌরবাণী পুচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ তারিণী, নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বত দেবে গৌরবাণী পুচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ তারিণী। তিন তিন ছবার হয়ে গেল, মহাপ্রভুর উদ্দেশ্যে তিনবার মন্ত্র বলতে হবে, নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেমপদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরচন্দ্র, নমো নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেমপদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরচন্দ্র, নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেমপদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরচন্দ্র, এবং ভগবানের উদ্দেশ্য তিনবার মন্ত্র বলতে হবে, নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চন্দ্র বিশ্বকৃষ্ণায় গোবিন্দায় নমঃ, নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চন্দ্র বিশ্বকৃষ্ণায় গোবিন্দায় নমঃ, নমো ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হিতায় চন্দ্র বিশ্বকৃষ্ণায় গোবিন্দায় নমঃ, নমো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। এবার আপনি যখন ভোগ নিবেদন হয়ে যাবে, এবার ভগবানকে গুরু মহারাজ করুন, হে গুরু মহারাজ আপনি ভগবানকে ভোগ নিবেদন করুন, এবার আপনি পাশের ঘরে যেয়ে একমালা জপ করবেন, একমালা জপ করার পর আপনি এসে প্রণাম করে আপনি হাততালি দিয়ে মন্দির খুলে আপনি একটিবার একটি তুলসী আপনি একটিবার একটি মানে ধূপকাঠি দিয়ে আপনি আরতি করে নেবেন, যেরকম মুখ ধোয়ালেন মুখ মুছালেন এইভাবে মুখ ধুয়ে মুখ মুছিয়ে আপনাকে দিতে হবে। তো অবশ্যই চলুন পাশের ঘরে যাই, যে কী কী করি আমি আপনাকে দেখাই। মালা আছে, মালা আমি আপনি একমালা জপ করে দেবেন, আমি একমালা জপ করবো, জপ করার পর ভিডিওটা বড় হচ্ছে ওই জন্য আমি আপনাদের সঙ্গে কিছু বলছি না, তো অবশ্যই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চলুন আজকে ভিডিও এখানে শেষ করছি, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।